नमस्कार बंधुरा रूमिस किचेने आज के आमी हाजिर होयेछि एकटा नतून रेसिपि निये। मात्र 45 मिनिटे माइक्रोवेव छाड़ाई सुस्वादु स्पंजी केक बानान। देखे निई एर जोन्नो कि कि उपकरण लागबे। आमी एखाने 4टे डिम नियेछि, डिमटाके फाटिये नेब, एरपर भालो करे फेटिये नेब, एटाके ब्लेंड करे नेब। तारपर आमी देब 1 কাপ ময়দা। ময়দাটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন এটা খুব ভালোভাবে করে নেবেন। তারপরে দিয়ে দেবেন সাদা তেল, তারপর চিনি যেটাকে আমি একটু করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এরপর বেকিং পাউডার, বেকিং সোডা অ্যাড করলাম, ভ্যানিলা এসেন্স এটা আপনারা পরিমাণ মতো দেবেন। ভালো করে আবার এটাকে ফেটিয়ে নেবেন। এরপর আমি একটু দুধ দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি একটা পেপার কেটে ভালো করে পেপারের উপর একটু সাদা তেল লাগিয়ে নেব, যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এরপর আমি ব্যাটারটা দেখুন আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটা দিয়ে দেবো। দেখুন আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমি গ্যাস চালাবো। আমি একটা বড় ডেচকি নিয়েছি, ওখানে কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা একটু গরম হবে, তারপর আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার আমি যে ব্যাটারের বাটিটা আমি বসিয়ে দেবো। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। 30 মিনিট পর ঢাকাটা খুলে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো। এরপর আবার ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার কেক পুরো রেডি হয়ে গেছে। আমি চামচ দিয়ে দেখে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি বা টুকটুক দিয়ে দেখে নেবেন। দেখুন খুব সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এটা বাড়িতে করে খান এবং জানান কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি